গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে তোমাদের মোটামুটি, তোমাদের ভালোবাসায় ওই চলছে মোটামুটি আছি, না মরে বেঁচে আছে আর কি। তো চলো আবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসছি। অনেকে তোমরা আমায় রিকোয়েস্ট করছো, দিদি কক চ্যালেঞ্জটা দেখাও, কক চ্যালেঞ্জটা দেখাও, কক চ্যালেঞ্জটা। আমি আর কক করবো আর স্পিড করবো, ঠিক আছে? জানলা দিয়ে ফেলবো, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিয়ে দিচ্ছি। চলো ব্লগটা দেখতে থাকে, সঙ্গে থাকা। খুব জ্বালাচ্ছে, বুঝলে? করতে পারছি না, খুব ডিস্টার্ব করছে। এসব ভিডিও একটু শান্তি মনে করতে হয়। খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাতন করছে, বুঝলে? করতে পারছি না ভিডিও করতে। ভিডিওটা ছোট হবে, আগে দেখি তোমরা কেমন রেসপন্স দাও, তারপর আবার বড় করে আনবো। কারণ মেয়েও খুব জ্বালাচ্ছে। আগে হয়তো 2-3 মিনিটের হবে, জানি না কতটা হয়, যোগ করে তারপর দেখাবো। চলো আজ ভিডিওটা ছোটোই করলাম, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো।